আজ আপনাদের সাথে শেয়ার করবো একটা ট্র্যাডিশনাল রেসিপি, দই পটল। দই পটল বানানোর জন্য লাগছে পটল, টক দই ফেটিয়ে রাখা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা, কাজু, পোস্ত ও চারমগজ বাটা। পটলগুলোকে আমি এইভাবে চিরে নিয়েছি। এবার ওর মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পটলগুলো একে একে ছেড়ে দেব তেলের মধ্যে। পটলগুলো আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে, আমি এতে কোনো হলুদ দেব না। এবার পটলগুলো যাতে সিদ্ধ হয় আমি ঢাকনা দিয়ে ভাজবো। অন্যদিকে আমি দইটা রেডি করে নিই। টক দই কিছুটা পরিমাণ চিনি আমি দেব, যে যা স্বাদ অনুযায়ী চিনি দেবেন। যেহেতু দই পটল একটি মিষ্টি রেসিপি তাই চিনিটা একটু বেশি লাগে। অন্যদিকে ঢাকনাটা খুলে পটলটা আর একবার উল্টে দেব। পটলগুলো দেখুন একদম নরম হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। পটলগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। পটল ভাজা রেডি, আমি পটলগুলোকে এবার একে একে তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দেব। এবার একে একে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে একটু ভালোভাবে নেড়াচাড়া করে নেব। যদি আপনারা ভাবেন পেঁয়াজ দেবেন না, নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার ওর মধ্যে কাজু, পোস্ত, চারমগজ বাটার যে পেস্ট আমি করেছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল আমি ওটার মধ্যে দেব গ্রেভি হওয়ার জন্য। দেখুন জলটা প্রায় শুকিয়েই এসছে। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দেব। টক দই দিয়ে ফুল হিটে ফোটাবেন না, লো ফ্লেমে ধীরে ধীরে ফুটতে দিন। গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে কিছুটা পরিমাণে গুঁড়ো লঙ্কা আমি দিয়ে দেব, এতে খুব সুন্দর কালারও আসে এবং খেতেও সুন্দর হয়। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা। ঝোলটা বেশ মাখামাখা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার একটা সার্ভিং বলে আমি এটাকে পরিবেশন করব। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল বা ঘিও আপনারা দিতে পারেন, যেটা আপনাদের যে যার টেস্ট অনুযায়ী দেবেন। নিন, রেডি হয়ে গেছে খুব ট্র্যাডিশনাল একটা রেসিপি, দই পটল, যেটি গরম ভাত বা ফ্রাইড রাইসের সাথে খুব সুন্দর লাগে।